নমস্কার। কবিগুরুর ৭৯তম প্রয়াণবার্ষিকীতে সংযোগ ৩ দিনব্যাপী যে ডিজিটাল শ্রদ্ধাঞ্জলির অনুষ্ঠানের আয়োজন করেছে তার শেষ পর্বে এসে আমরা উপনীত হয়েছি। বিগত ৫ পর্বে আমরা বিভিন্ন গুণী শিল্পীর রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র কবিতা পাঠ, রবীন্দ্র নৃত্য এবং রবীন্দ্র কৌতুক নাটিকার মাধ্যমে আমাদের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। সর্বশেষ পর্বটিও আশা করি সকলের ভালো লাগবে। প্রথমেই আমাদের সংযোগের প্রিয় শুভানুধ্যায়ী সুদূর দিল্লি নিবাসী বিশিষ্ট নৃত্যশিল্পী লোপামুদ্রা চক্রবর্তী সার্বভৌমের রবীন্দ্র নৃত্য পরিবেশন করবেন। এরপর সংযোগের অন্যতম শুভানুধ্যায়ী প্রিয় দাদা জীবন কুমার চক্রবর্তী রবীন্দ্র কবিতা পাঠ করে শোনাবেন। তারপর গুণী শিল্পী সুকণ্ঠী মনিকা চৌধুরীর কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত। সবশেষে সকলের প্রিয় অসীম মজুমদারের কণ্ঠে রবীন্দ্র কবিতা পাঠ দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব। কবিগুরুকে জানাই সশ্রদ্ধ প্রণাম। সংযোগের সাথে থাকবেন, পাশে থাকবেন এই আশা রাখি। সাথে সাথেই সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আফ্রিকা উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষী নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাহার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাড়ায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল প্রকৃতি দৃষ্টি। অতীতে জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করছিলে ভীষণকে,
বিরূপে ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতাকে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্ধবী নিনাদে। হায় ছায়াবৃতা, কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ে চেয়ে এলো মানুষ ধরার দল। গর্বে যারা অন্ধ সূর্য হারা তোমার অরণ্যে চেয়ে সভ্যের বর্বর লোক নগ্ন করলো আপর নির্লজ্জ মানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো তব রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় ভীভৎস কাদার পিণ্ড চির চিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরীর আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষ কাল, ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, গুপ্ত গহ্বর থেকেই যখন পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে অন্তিম কাল। এসো যুগান্তরের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। বলো ক্ষমা করো, হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মিলাতে। আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মিলাতে। আমার বেলা যে যায় তোমার সুরে সুরে সুর মিলাতে। আমার বেলা যে যায় তার বাধা কাছের সুরে ওই বাঁশি যে বাজে দূরে। আমারই তার বাধা কাছের সুরে ওই বাঁশি যে বাজে দূরে। গানের লীলা সেই কিনারে যোগ দিতে কি সবাই পারে। বিশ্বরে তোমার সুরে সুরে সুর মিলাতে। আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মিলাতে। আমার বেলা যে যায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের অন্তর্গত দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন ওরে দিন। দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন ওরে দিন। ওরে উদাসীন ওই ক্রন্দনের কলরোল, লক্ষ বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল।
বন্ধি বন্যা তরঙ্গের বেগ, বিশ্বশ্বাস ঝটিকার মেঘ, ভূতল গগন মূর্ছিত বিহ্বল করা, মরণে মরণে আলিঙ্গন। ওরই মাঝে পথ চিরে চিরে নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি, ডাকিছে কান্ডারি, এসেছে আদেশ। বন্দরের বন্দন কাল এবারের মতো হলো শেষ, পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচা কেনা আর চলিবে না। বঞ্চনা বাড়িয়া ওঠে, ফুরায় সত্যের যত পুঁজি, কান্ডারি ডাকিছে তাই বুঝি, তুফানের মাঝখানে নূতন সমুদ্র তীরপানে দিতে হবে পারি। তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি, চারিদিক হতে ওই দাঁড় হাতে ছুটে আসে দাঁড়ি। নূতন উষার স্বর্ণদ্বার খুলিতে বিলম্ব কত আর, এ কথা শুধায় সবে ভীত আত্মরবে, ঘুম হতে অকস্মাৎ জেগে। ঝড়ের পুঞ্জিত মেঘে কালোয় ঢেকেছে আলো, জানে না তো কেউ রাত্রি আছে কি না আছে, দিগন্তে ফেনায় ওঠে ঢেউ। তারই মাঝে ফুকারে কান্ডারি, নতুন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি। বাহিরিয়া এলো কারা, মা কাঁদিছে পিছে, প্রেয়সী দাঁড়ায় দাঁড়ে নয়ন মুদিছে, ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে। ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যাতল। যাত্রা করো যাত্রী দল, উঠেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ। মৃত্যু ভেদ করি দুলিয়া চলেছে তরি, কোথায় পৌঁছিবে ঘাটে, কবে হবে পার, সময় তো নাই শুধাবার। এ শুধু জানি আছে সার, তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরি। টানিয়া রাখিতে হবে পাল, আকরি ধরিতে হবে হাল, বাঁচিয়ার মরি, বহিয়া চলিতে হবে তরি। এসেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ। অজানা সমুদ্র তীর, অজানা সে দেশ, সে থাকার লাগি উঠিয়াছে মাগি, ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্যে শূন্যে প্রচণ্ড আহ্বান। মরণের গান উঠেছে ধনিয়া পথে নবজীবনের অভিশাপে ঘোর অন্ধকারে। যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রুজল, যত হিংসা হলাহল, সমস্ত উঠিছে তরঙ্গিয়া, কুলৌলঙ্ঘিয়া ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি। তবু বেতরি সব ঠেলে হতে হবে পার, কানে নিয়ে নিখিলের হাহাকার, শিরে লয়ে উন্মত্ত দুর্দিন, চিত্তে নিয়ে আশা অন্তহীন, হে নির্ভীক দুঃখ অভিহত। ওরে ভাই, কার নিন্দা করো তুমি, মাথা করো নত, এ আমার, এ তোমার পাপ। বিধাতার বক্ষে এই তাপ বহু যুগ হতে জমি, বায়ুকোণে আজিকে ঘনায়, ভীরুর ভীরুতা পুঞ্জ, প্রবলের উদ্ধত অন্যায়, লোভীর নিষ্ঠুর লোভ, বঞ্চিতের নিত্য চিত্ত ক্ষোভ, জাতি অভিমান। মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান। বিধাতার বক্ষ আজি বিদিরিয়া, ঝটিকার দীর্ঘশ্বাসে জলে স্থলে বেড়ায় ফিরিয়া।
ভাঙিয়া পড়ুক ঝড়, জাগুক তুফান, নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবান। রাখো নিন্দাবাণী, রাখো আপন সাধুত্ব অভিমান, শুধু এক মনে হও পার এ প্রলয় পারাবার। নূতন সৃষ্টির উপকূলে নূতন বিজয় ধ্বজা তুলে। দুঃখেরে দেখেছি নিত্য, পাপেরে দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে। মৃত্যু করে লুকোচুরি সমস্ত পৃথিবী জুড়ি, ভেসে যায় তারা সরে যায়, জীবনেরে করে যায় ক্ষণিকের বিদ্রুপ। আজ দেখো তাহাদের অভ্রবেদী বিরাট স্বরূপ। তারপরে দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে, তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়। তোর চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দিব দেখ। শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক। মৃত্যুর অন্তরে পশি, অমৃত না পাই যদি খুঁজে, সত্য যদি নাহি মিলে দুঃখ সাথে যুঝে, পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায়, অহংকার ভেঙে নাহি পড়ে আপনার অসহ্য শয্যায়, তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে। মরিতে ছুটিছে শত শত প্রভাত আলোর পানে, লক্ষ লক্ষ নক্ষত্রের মতো। বীরের রক্ত স্রোত, মাতারে অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা। স্বর্গ কি হবে না কেনা, বিশ্বের ভাণ্ডারী শুধিবে না এত ঋণ। রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন। নিদারুণ দুঃখ রাতে মৃত্যু ঘাতে মানুষ চুন্নিল যাবে নিজের মত্ত সীমা, তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা। ধন্যবাদ, নমস্কার।